মূলত আনন্দ বলতে যে জিনিসটাকে দাদা বুঝি আমরা অট্ট হাসি দিয়ে আনন্দ প্রকৃত আনন্দ নয় প্রকৃত আনন্দ হচ্ছে ভক্তের অশ্রু জলে হচ্ছে প্রকৃত আনন্দ আমরা পূজা পার্বণ যাই কিছু করি দেখেন এই গঙ্গার জল তো প্রভুই সৃষ্টি করেছেন বেল্লপত্র এই আতপ চাল ফল ফলাদি সবকিছু প্রভুর সৃষ্টি তো প্রভুর জিনিস প্রভুকে দিয়ে আপনি পূজা করবেন এটা কোন পাগলের কথা হতে পারে হ্যাঁ এখন আপনার কি আছে ভক্তের একমাত্র বস্তু সেটা হচ্ছে তার প্রেমময় অশ্রু জল এই অশ্রু জল দিয়ে যদি কেউ পূজা করতে পারে সেই পূজায় প্রভুর তুষ্টি অর্জন করা যায় সন্তুষ্টি অর্জন করা যায় এটা আমি এইভাবে দেখি ইন্ডিয়াতে আমার এক একটা প্রোগ্রামে মিনিমাম 1 লক্ষ লোক হয় মিনিমাম তো সেখানে আমি গান যদিও 4-5 ঘন্টা করি তার মধ্যে 7-8টা গান করি ম্যাক্সিমাম সময় শুধু এই ধর্মীয় যে মূল বিষয়গুলো এই বিষয়গুলোকে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করি আমি মনে করি সঙ্গীতের চেয়ে আমার বড় কাজ হচ্ছে সেটি যে আমি যদি কোনো মানুষের বন্ধ দুয়ারকে প্রভুর সেই প্রেমময় বাণী দিয়ে উন্মোচন করতে পারি আমার এই মানব ভীষণ সার্থক হবে ধন্য হবে এইভাবে আমি দেখি আমি বুঝতাম না রীতি বন্ধুর সাথে আমার হইল না মিলন নয়েজ মারছে দেখেন কোন ইনস্ট্রুমেন্ট সাউন্ড বাড়ানো আছে ব্যালেন্স করে আমার বন্ধুর সাথে হইল না মিলন কেউ বলে প্রেমের সার্থকতা মিলনে ভাষার জাদুকর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্তে বলেছে আমি যখন অষ্টম শ্রেণী ছাত্র আমি শরৎবাবুর উপন্যাস পড়তাম আমার কিছু কিছু কথা এখনো মুখস্থ আছে বিশাল ঘটনা শ্রীকান্ত মহাশয় রাজলক্ষ্মীকে ছেড়ে যখন তিনি রেঙ্গুনের উদ্দেশ্যে গমন করলেন তখন শ্রীকান্ত মহাশয় বলেছিল গাড়িতে উঠিয়া বসিল গাড়ি স্টেশন সম্মুখে হাঁকিতে লাগিল বসিয়া ভাবিতে লাগিল বড় প্রেম শুধু কাছেই জানে না ইহা দূরেও ঠেলিয়া দেয় প্রেম যত বড় তার বিরহ তত বড় তো বিরহকে যে মূল্যায়ন না করতে পারে সে কখনো প্রকৃত প্রেমিক হতে পারে না তাই হায় রে পীড়িতি আমি বুঝলাম না রীতি
বড়ই আশা করে আমি বন্ধু বেঁধেছি আমি না জানি কোন অপরাধে করলো বন্ধু বড়ই আশা করে আমি বেঁধেছিলাম ঘর না জানি তো অপরাধে করলো বন্ধু বন্ধু হারাই আমার পোড়াই অন্তর বন্ধু হারাই আমার পোড়াই অন্তর কার কাছে দেখাই এখন বন্ধুর সাথে আমার হই না মিলন আমার ভালোবেসে কর্মদোষে
বলে মা আমি দুঃখী প্রেম করিয়া এ জগতে বন্ধু আগে কি হয় সুখী ভালোবেসে কর্ম দোষে হরে মা আমি দুঃখী উড়ে যাবে আমার প্রাণ পাখি উড়ে যাবে আমার প্রাণ পাখি যাওয়া আরিফ কয়ে জন্ম